আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এই হলো আমার নতুন যে রুম আছে যেটা আমি বাইক রাখি। অবশ্যই এটাকে গ্যারেজও আপনারা আপনারা বলতে পারেন, কারণ এখানে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এখানে আমি মেজারমেন্ট করে দেখলাম যে একসাথে মানে পাশাপাশি 4টা বাইক আর বাম সাইডে একটা বাইক রাখতে পারবেন। মানে টোটাল 5টা বাইক সুন্দর মতো করে এখানে রাখা যাবে, কোনো অসুবিধা হবে না। তো আশা করি এখন থেকে যদি বাইক রিলেটেড কোনো ভিডিও মানে টেকনিক্যাল কোনো ভিডিও পান, হয়তোবা এই রুম থেকে আপনাদের সেটা শ্যুট করা হবে। যাই হোক ভিউয়ার্স, তো আজকে ছোট ছোট কয়েকটা ব্যাপার আপনাদের সাথে শেয়ার করবো। এই দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এই হলো আমার টুকটাক যন্ত্রপাতি। এই প্রত্যেকটা জিনিসের মধ্যে আমার বাইকের কিছু না কিছু পার্টস আছে যেগুলো আমি চেঞ্জ করছি। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখানে দুটা আপনার কি বলে এগুলোকে ওয়াশার বলা যায় আর কি। তো এগুলো আসলে কিসের আমি আপনাদের দেখাবো ভিউয়ার্স। মোস্ট অফ দ্য বাইকে আপনাদের এই সমস্যাটা হয় যে বাইক যখন আপনারা রাইড করেন তখন সামনের থেকে এমন একটা শব্দ হয় যেটায় আপনার মনে হয় যে মিটারের ভিতর থেকে শব্দটা আসছে। তো ভিউয়ার্স, আসলে মেন যে জায়গাটাকে থেকে শব্দ আসে সেটা হলো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন যে নাম্বার প্লেট হোল্ডার আছে, যেটা মানে আপনার আন্তর্জাতিক পর্যায়ে এখানে নাম্বার লাগানো হয়। ইন্ডিয়াতেও আমি দেখছি এখানে নাম্বার লাগাতে হয়, কিন্তু বাংলাদেশে আমি দেখিনি কাউকে নাম্বার লাগাতে। তো যাই হোক ভিউয়ার্স, এই প্লেটটা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এই যে উপরে ঝাঁকির সময় এটা উপরে আপনার বাড়ি খায়, যার কারণে আপনার শব্দ হয়। তো এই শব্দ হওয়ার কারণে মানে বিরক্তি মানে একটা ফিল আসে ভিতর থেকে যে আসলে মিটারের কোনো সমস্যা বা অনেক কিছু চেঞ্জ করলে ওই জিনিসটা সমাধান হয় না। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমার ওই রাবার দুইটা আমি বের করে ওই স্ক্রু দুটো আমি সুন্দর করে লাগিয়ে নিয়েছি। এইভাবে ভিউয়ার্স আমি খেয়াল করে দেখলাম যে এক চুলো এটা নড়ে না, শব্দ হতো দূরের কথা। আর যেহেতু ভিউয়ার্স এখানে নাম্বার প্লেট, যেহেতু একটা ছোট নাম্বার প্লেট, এখানে নাম্বার লাগানোর ব্যবস্থা থাকে। তারপরে কেউ যদি যখন লাগায় না, তো আমি চিন্তা করলাম যে এখানে একটা আপনার এলইডি স্টিকার লাগাই, পালসার লেখা ব্র্যান্ডিং করা। তো এটা আসলে দেখতে অনেক সুন্দর, অনেক ব্রাইট। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এটা আসলে আপনার ওই যে ব্লু অ্যান্ড আপনার হোয়াইটের একটা কম্বিনেশন আছে, যার জন্য এতটা সুন্দর লাগে। আহ, এখানে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স যে নাট দুটো আমি লাগিয়েছিলাম আগে, আমি একটু টেস্ট ড্রাইভ করেছি। তো ওই সময় আমি ভাঙার ভিতরে চালিয়েও কোনো ধরনের শব্দ হয় নাই। তারপরে আমি ওই রাবার দুটা দিয়ে আবার পুনরায় সুন্দর মতো করে লাগিয়ে দিই। আর অনেকে আমি দেখছি ভিউয়ার্স এই বাইকের অনেক কিছু আপনারা চেঞ্জ করে দেখছেন। আর আপনারা জানেন ভিউয়ার্স, আমি রিসেন্টলি এই টির যে উপরের যে আপনার ক্রাউনটা আছে, এই ক্রাউনটা আমি লাগিয়েছি। আর টুকটাক অনেক কিছুই আমার বাইকে চেঞ্জ করা, এই হ্যান্ডেলবারের এই যে সাইডে ডান সাইডের যে বারটা আছে, এটা আমার প্রায় 600 টাকা পড়ছিল। তো টুকটাক এভাবে আমি বহুত কিছু চেঞ্জ করে দেখছি যে আসলে আসলে মানে পুরান হওয়ার কারণে কি বাইকে শব্দ হচ্ছে কি না। যাই হোক ভিউয়ার্স, তো তারপর যে মেন যে বিষয়টা ভিউয়ার্স, অনেকে আসলে বিভিন্ন ধরনের তালা ইউজ করেন। দেখা গেল যে এই তালাটা আপনারা অনেকে ইউজ করেন, এটা অবশ্য ডিক্সে ইউজ করা যাবে, এটার দাম 500 টাকা। আর পাশে যে তালাটা দেখছেন ভিউয়ার্স, এটা আপনার এখনে কিনতে গেলে অ্যারাউন্ড 1500 টাকার মতো আপনাদের লাগবে, কারণ আগে 1100 টাকার মতো ছিল। তো এখানে আপনার প্রায় 300-400 টাকা বেড়ে গেছে। তো যাই হোক ভিউয়ার্স, এটা এটা নিয়ে ভিডিও করার মেন কারণ হচ্ছে ভিউয়ার্স, যে অনেকে দেখা যায় যে এই লকটা দেখা গেল অফিসে গেছেন বাইকের ডিস্ক লকে লক করে, কিন্তু ফিরে এসে আপনার সেই সেম চাবি দিয়ে খুলছে না। এটার মেন কারণ হচ্ছে ভিউয়ার্স, এটার মধ্যে আপনার ময়লা চলে গেলে সেই জায়গাগুলো ব্লক হয়ে যায়, যার কারণে ভিউয়ার্স এই তালাটার আরেকটা মডেল আছে যেটা আপনার ছোট। তো ওই তালাটা আমি দেখছি ময়লা বেরোনোর মতো ছিদ্র থাকলেও খুব ছোট। আর এই তালায় আপনার দুইটা মানে দুই পাশে আপনার ময়লা বের হওয়ার জন্য খুব সুন্দর দুইটা ফুটা আছে। তো এটা আসলে অনেকে করেন কি লুব্রিকেশনের জন্য মবেল বলেন বা গ্রিজ বলেন এগুলো দেন, এতে আসলে আরও বেশি ক্ষতি হয়। যখন আপনারা
এই তালাটা লাগিয়ে চলে যাবেন, তখন ধুলাবালিগুলো উড়ে ভিতরে গিয়ে একেবারে যা ইচ্ছা তাই হয়ে যায়। যাই হোক ভিউয়ার্স, এটা আসলে পরিষ্কার করার মেন সিস্টেম হচ্ছে ভিউয়ার্স, এটা আপনারা WD-40 বা আপনার এন্টি রাস্ট নামের যে আপনার লুব্রিকেন্টসগুলো আছে ওগুলো ইউজ করতে হবে। তালায় আমরা মোবিল দিই, আসলে মোবিল না দেওয়াটাই বেটার, কারণ এই মোবিল আপনার মোবিল গ্রিস এগুলো প্রচুর পরিমাণ ধুলাবালি টানে। আর আপনার চাবিতে ইচ্ছা করলে, চাবির রিংয়ের ইচ্ছা করলে আপনারা দিতে পারেন মোবিল, এটা সমস্যা নেই। এখানে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমি আমার এই তালায় আমি কয়েক জায়গায় মানে আমি এটা অ্যাপ্লাই করছি, যে দেখতে পাচ্ছেন ভিতরে যে লকের যে পিস্টনটা আছে এই পিস্টনটায় আমি এটা ইউজ করছি, দুই পাশেরটায় আমি দিয়ে দিব। তো এটাই হবে কি ভিউয়ার্স, আপনারা যখন এটা এখানে অ্যাপ্লাই করবেন তখন পিছনে যে ফুটা দুটা দেখছিলেন আপনারা, ওই যে বড় বড় ফুটা, ওই ফুটা দুটা দিয়ে আপনার যে ময়লাগুলা থাকে, যে রাস্টগুলো থাকে সেগুলো বের হয়ে যায়। আর যখন আপনারা গ্রিজ বা মোবিল দিবেন তখন ময়লাগুলো গিয়ে ওই ফুটা দুটো ব্লক করে আপনার দেখা যায় যে ময়লাগুলো বের হইতে পারে না, ফলে গিয়ে লক হয়ে যায়। আবার অনেক সময় আপনাদের অনেক অসাবধানতার কারণে এই জিনিসটা নষ্ট হয়ে যায়। আর এটা ভালো রাখার একমাত্র উপায় হচ্ছে ভিউয়ার্স, যেটা বললাম এটা ইউজ করে দেখতে পারেন ভিউয়ার্স। তো এই ছিল টুকটাক আপনাদের সাথে আর কি কিছু শেয়ার করার বিষয়। তো ভালো থাকবেন ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।